আমরা আজকে খুব আনন্দিত যে আমাদের সাথী আমার মনোযোগ প্রতীক সৈয়দ হুসেন আহমেদ সরকার স্বীকৃত জেলা স্তরে শ্রেষ্ঠ শিক্ষক সম্মানিত হয়েছে। আমাদের ছোট্ট আয়োজন আজকে হোসেন ভাই প্রচণ্ড ব্যস্ততার মধ্যেও আজকে এখানে উপস্থিত হয়েছেন। সঙ্গে আমরা যারা এই আমার বাসা আমার প্রাণের বাকিরা যারা সবাই উপস্থিত হয়েছে। তো আমি প্রথমে অনুরোধ করব আমাদের কবি এবং সাহিত্যিক শিক্ষক সঞ্জীব বৈদ্যকে আমাদের হোসেন স্যারকে উত্তরীয় দিয়ে বরণ করার জন্য। দুর্বালি হাজি কাশিম আলী হাই স্কুলের প্রধান শিক্ষক অনুজপতি মনোজ কুমার রায়কে হোসেন ভাইকে ফুলের তোড়া দিয়ে সম্মান জানানোর জন্য। কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আমার আরেক অনুজপতি ফণিগোপাল নাথকে। ফণিগোপাল নাথ হোসেন ভাইয়ের প্রতি তার যে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা সেটার উপর ভিত্তি করে ফণিগোপাল নাথ হোসেন ভাইয়ের সম্মানার্থে একটা শুভেচ্ছা বার্তা কবিতার মাধ্যমে সে তার মনের ভাব তুলে ধরেছে। আমি অনুরোধ করব ফণিগোপাল নাথকে সেই কবিতাটি পাঠ করে এই সম্মানপত্রটি হোসেন ভাইয়ের হাতে তুলে দেওয়ার জন্য। আমি অত্যন্ত আনন্দিত এরকম একজন কৃতি শিক্ষকের বিষয়ে সামান্য লেখার আয়োজন করতে পেরে। আমি বিশেষ কোনো কবি বা সাহিত্যিক নই, আমার মনে যা আসে তাই লিখি। সেই ভাব নিয়ে একটি ছোট কবিতা ওনার সম্মানার্থে আমি প্রস্তুত করছি। ইচ্ছা শক্তি হলে প্রবল, ভালো কর্মে শুভ ফল, কাটার পথে ফুটবে শতদল। হাসি মুখে চরণ চলে, কঠিন বাধা পায়ে দলে, আত্মবিশ্বাস করিয়া সম্বল। শিক্ষকতা ব্রত নিয়ে মানব সেবার সিঁড়ি বেয়ে এগিয়ে চলা নব উদ্যমে। সন্তান সমশিষ্যগণে পরম স্নেহে শিক্ষাদানে, স্থাপিলে মহান কীর্তি গুণে। অমোঘ সাধনার প্রাপ্তি, সরকার প্রদত্ত স্বীকৃতি, শিরে উঠে বিজয় পালক। শ্রেষ্ঠ শিক্ষক শংসাপত্রে ভূষিত হে শিক্ষাক্ষেত্রে, স্বপ্ন দেখা হইল সার্থক। হে তাপস জ্ঞান পিপাসী, সুধা কণ্ঠে স্মিত হাসি, এস হোসেন আহমেদ হোসেন মহোদয়। স্বনামধন্য পিতার তনয়, শিরে ধরে তার পরিচয়, মঈনুদ্দিনের গড়ে উদয়। ক্ষুধাবিরু রহিমা বিবি, স্নেহময়ী মাতৃদেবী, মায়ের স্বপ্ন করিলে সাকার। শুধু নয় শিক্ষকতায় সফল তুমি সমাজ সেবায়, নানা ধারায় চিন্তার প্রসার। স্বর্ণাক্ষরে থাকবে স্মৃতি, ছড়িয়ে তব রশ্মি দ্যুতি, বিকশিত কুসুমের প্রায়। মহান শিক্ষক এস হোসেন, নিষ্ঠাতে স্বপ্ন পূরণ, আপন কর্মে উদ্ভাসিত পূর্ণতায়। ধন্যবাদ। আমাদের এই অনুষ্ঠানের কবি শিক্ষক সঞ্জীব বৈদ্য আমাদের হোসেন ভাইকে ছোট্ট একটি লেখনী দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে।